ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। তো আজকে আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি আমি দুপুরের লাঞ্চ নিয়ে। তো দেখতেই পাচ্ছ এক থালা ভাত আছে আজকে। তো এখানে নিয়ে নিয়েছি শসা, লেবু, পেঁয়াজ আর ডাল সিদ্ধ আছে, আর আছে মাটনের এখানে নিয়ে নিয়েছি অনেকগুলো পিস। আর এখানে দেখতে পাচ্ছ কত নরম নরম চর্বি আছে। তো চলো, আমি আর থাকতে পারছি না, আমার তো অনেক খিদে পেয়েছে। তো চলো খাওয়া শুরু করছি, আর বক বক করছি না, খেতে খেতে বাকি গল্পটা করব। তো তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমে খাবো ডাল সিদ্ধ। এক পাতে নিয়ে নিয়েছি, সব চচ্চড়ি হয়ে গেছে, কিন্তু ডাল সিদ্ধটা উপরে আছে। প্রথমে ডাল সিদ্ধ দিয়ে ভাতটা খেয়ে নিই। তো বর খেয়ে নিয়েছে সবশেষে, এবার আমার খাওয়া পড়েছে, খেয়ে ঘুমিয়েও গেছে। আমি এখন একা একা বসে বসে খাচ্ছি। তো চলো, ডাল তো খাওয়া হয়ে গেছে, এবার খাবো মাটন। তো মাটনের আগে আলুটা দেখি, এই দেখো কত বড় আলু। তো এই আলুটা দিয়ে এখন ভাতটা মাখাবো। আজকের মাটনটা না আমি রান্না করেছি। তো বড় বলছিল খুব ভালো হয়েছে, তো আমিও বুঝতে পারছিলাম আজকে না রান্নাটা বেশ ভালো হয়েছে। তো চলো ভাতটা ভালো করে মাখাই আলুটা দিয়ে। পাতিলেবু আছে, পাতিলেবু দিয়ে না ভাত খেতে হেভি লাগে। তো চলো পাতিলেবুটা ভালো করে ভাতে দিয়ে দিই। দারুণ। মাটন পুঁই ডাঁটা, আজকে না মাংস পুঁই ডাঁটা দিয়েছিলাম। আমাদের না বাড়িতে বেশিরভাগ মাটন হলে তার সাথে না পুঁই ডাঁটা মা দিত। তো সেই থেকে আমিও শিখে গিয়েছি, তো বেশ ভালো লাগে পুঁই ডাঁটা দিয়ে খেতে। মেটে, মাটনের মেটেটা না খেতে দারুণ লাগে। ভাতগুলো ভালো করে না এক জায়গায় মাখিয়ে নিই।
এই দেখো কত বড় চর্বি। এই চর্বিগুলো খেতে না আমার দারুণ লাগে, মানে কি বলবো, মাংস অতটা পছন্দ করি না আমি, হাড় খাই আর এই চর্বি, যার কারণে হয়তো এত মোটা হয়ে যাচ্ছে। চর্বিটা একটু ভাতে মাখিয়ে নিই। তো বন্ধুরা, খাওয়া তো হয়ে গেছে, আজকে খুব খিদে পেয়ে গেছিলো, অনেক বেলাও হয়ে গেছে। তো চলো, এখন প্রায় 4টে বাজতে যায়, খাওয়া হয়ে গেছে। আবার পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো চলো, টাটা।